আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা মোবাইল রিপেয়ারিং এর আইসি লেভেলের কাজগুলো করে থাকি, আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আইসি কালেকশনে রাখতে হয় এবং সেই আইসিগুলো দিয়ে মোবাইল ফোনের বিভিন্ন সমস্যার সমাধান করতে হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আইসি সম্পর্কে অনেকগুলো সিক্রেট শেয়ার করব। বিগত অনেক বছরের অভিজ্ঞতার বিশ্লেষণ করে আমি আপনাদের সামনে সেই সিক্রেটগুলো উপস্থাপন করব এবং আপনি যদি আইসির কাজ করতে চান, আপনার কি কি আইসি দোকানের মধ্যে স্টকে রাখা উচিত সেই বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক বন্ধুরা, আপনি যদি বাটন ফোনের কাজ করে থাকেন, আপনার দোকানে যদি বাটন ফোনের কাজগুলো বেশি বেশি এসে থাকে, সেক্ষেত্রে আপনার কালেকশনে অবশ্যই বাটন ফোনের সিপিইউ হিসেবে প্রথমে SC6531E এই মডেলের সিপিইউটা আপনার কালেকশনে রাখতে হবে। আমি যেই আইসিগুলোর কথাগুলো আপনাদের সামনে শেয়ার করব, আপনারা একটা লিস্ট করে রাখতে পারেন। আমি যে আইসির মডেল নাম্বারগুলো বলবো সেগুলো অবশ্যই আপনারা লিখে রাখবেন। SC6531E এটা হচ্ছে একটি সিপিইউর মডেল এবং বাকি যে লেখাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মেলানোর কোনো প্রয়োজন নাই। জাস্ট একটা বাটন ফোনের মধ্যে যদি দেখেন যে SC6531E লেখা আছে, তাহলে এটা মিলে আপনি আরেকটা সিপিইউ চেঞ্জ করে ফ্ল্যাশ করে দিবেন, তাহলে আপনার ফোনটা ওকে হয়ে যাবে। তো এই সিপিইউটা মার্কেটে অনেক প্রাইস, অনেক ব্যয়বহুল, মিনিমাম 250 থেকে 300 টাকার মধ্যে এই আইসিটা পাবেন। তো সেক্ষেত্রে একটা আইডিয়া হচ্ছে, আপনারা যদি পুরাতন মাদারবোর্ড কিনেন সেখান থেকে আইসিগুলো আপনারা সংগ্রহ করে রাখবেন। তো সেকেন্ড স্টেপ হচ্ছে MT6261MA। এই আইসিটাও মোটামুটি খুব নষ্ট হয়, এই আইসিটাও খুব ভালো চলে। তো আপনারা এই আইসিটাও কালেকশনে রাখতে পারেন। এটার প্রাইস খুবই কম, মার্কেটে সম্ভবত 150 টাকা হচ্ছে এটার প্রাইস। তো কাস্টমার যদি আপনার কাছে ফোন নিয়ে আসে, আপনি দেখলেন যে কোনো জায়গা থেকে সমাধান হচ্ছে না, সেক্ষেত্রে সিপিইউটা চেঞ্জ করবেন তখন অবশ্যই MT6261MA যদি লেখা দেখেন, তাহলে এই আইসিটা আপনারা লাগিয়ে দিবেন। তো নাম্বার 3 স্টেপ হচ্ছে MT6261DA। বাটন ফোনের অন্যতম আরেকটি সিপিইউ হচ্ছে MT6261DA। এই সিপিইউটা খুবই পপুলার, বর্তমান যত ফোন আছে সেই ফোনের মধ্যে এই ধরনের সিপিইউগুলোই ব্যবহার করা হয় বেশি। তো MT6261 কোড যদি দেখতে পারেন সিপিইউর মধ্যে লেখা, তাহলে আপনি আপনার কালেকশনে থাকে MT6261DA মডেলের সিপিইউটি আপনি চেঞ্জ করে ফোনটা ফ্ল্যাশ করে দিবেন, তাহলে আপনার ফোনটা ওকে হয়ে যাবে। তো তারপর হচ্ছে MT6261A, এটা হচ্ছে আরেকটা ভার্সন। আপনি যখন আইসি চেঞ্জ করবেন, যদি দেখেন যে MT6261A লেখা আছে, তখন এই আইসিটা আপনার হুবহু লাগাতে হবে। MT6261DA আছে, MA আছে, A আছে। তো এগুলো হচ্ছে ভার্সন। যেমন আমরা যদি সহজভাবে বুঝাই, আপনার কাছে একটা R15 বাইক আছে, আবার সেম মডেলের আরেকজনের কাছে R15 ভার্সন 3 এর বাইক আছে, আবার আরেকজনের কাছে R15 ভার্সন 4 এর বাইক আছে। তো সবগুলোই কিন্তু R15 মডেল, জাস্ট ভার্সনটা চেঞ্জ। তো অবশ্যই একটা আইসির ক্ষেত্রে মডেল এবং ভার্সনটা আপনাকে মিলাতে হবে। তো আপনি অবশ্যই আইসিটাও কালেকশন রাখতে পারেন যদি আপনি বাটন সিপিইউর কাজ করেন। তো টোটালি হচ্ছে এই 4 ধরনের আইসি আপনি কালেকশনে রাখবেন। তারপর চলে যাই আমরা নেটওয়ার্ক আইসির ক্ষেত্রে। আমরা জানি যে ফোনের মধ্যে সবচাইতে অন্যতম সমস্যা হচ্ছে চার্জিং সেকশন থেকে সমস্যা হয়, নেটওয়ার্ক সেকশন থেকে সমস্যা হয় এবং পাওয়ার সেকশন থেকে সমস্যা হয়। তো নেটওয়ার্ক আইসিটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে যদি বাটন ফোনের সিপিইউর কাজগুলো করার জন্য সিপিইউ প্রয়োজন হয়, তাহলে আপনি কিনবেন, আর যদি না প্রয়োজন হয় তাহলে আপনি বাটন সিপিইউর সাবজেক্টটা বাদ দিয়ে দিবেন, সমস্যা নেই। জাস্ট আমি যেই সিপিইউগুলো দেখালাম সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ওগুলো কালেকশনে রাখতে পারেন এবং ওগুলোর প্রাইসও খুব কম। তারপর হচ্ছে নেটওয়ার্ক আইসির ক্ষেত্রে সবচাইতে পপুলার এবং জনপ্রিয়, শুধুমাত্র নেটওয়ার্ক আইসির ক্ষেত্রেই না, যত প্রকার আইসি আছে সবচাইতে বেস্ট সেলিং আইসি হচ্ছে এটা খুব গণহারে নষ্ট হয়। বিশেষ করে শাওমি ফোনের মধ্যে বা ওপ্পো, ভিভো ব্র্যান্ডের যে সকল ফোনগুলো রয়েছে, যেগুলো কোয়ালকম সিপিইউ যুক্ত, অথবা কিছু কিছু হাওয়াই ফোনের হাই সিলিকন সিপিইউর মধ্যেও এই আইসিটি দেখা যায়। এটা হচ্ছে WTR হচ্ছে একটি কোম্পানির নাম এবং WTR 2965 হচ্ছে মডেল। তো WTR 2965 এটি হচ্ছে একটি RFIC। এই আইসিটি আপনি যদি দেখেন যে কোনো ফোনের মধ্যে লাগানো, সেই ফোনের যদি নেটওয়ার্ক সমস্যা হয়, প্রথমত আপনি বেসিক্যালি যেই জিনিসগুলো চেক করার থাকে সেগুলো স্টেপগুলো আপনি পূরণ করার পর, সবকিছু মাপামাপির পর আপনি আইসি চেঞ্জ করার সিদ্ধান্ত নিলে অবশ্যই আপনার 2965 আইসিটা চেঞ্জ করলে সেই ফোনটা সমাধান হয়ে যাবে। আপনি অবশ্যই কোনো আইসি কিনেন বা না কিনেন, WTR 2965 আইসিটা আপনার কালেকশনে রাখতে হবে এবং এই আইসিটার দামও খুব কম। আমি প্রাইসটা এখন বলবো না, জাস্ট
প্রাইস কমতে পারে বাড়তে পারে, তাই যারা আইসি প্রয়োজন হবে তারা অবশ্যই মার্কেট থেকে কিনে নেবেন। তো এবং তারপরে হচ্ছে WTR 2955, WTR 2965 যেটা আমরা আগে দেখিয়েছিলাম। WTR 2955 হচ্ছে এটা আরেক মডেলের আইসি। বিশেষ করে বিভিন্ন ব্র্যান্ডের ফোনের এই আইসিটা পাওয়া যায়। এটা হচ্ছে একটা নেটওয়ার্ক আইসি। তো নেটওয়ার্ক সমস্যা হলে আইসিটা চেঞ্জ করলে আমাদের সমাধান হয়ে যায়। তো আপনারা এই আইসিটাও কালেকশনে রাখতে পারেন। তারপর এটা হচ্ছে একটা স্যামসাং ফোনের পিএফও। স্যামসাং বিশেষ করে স্যামসাং নোট 3, M20, M30, A30 এই ফোনগুলোর মধ্যে এই সিপিইউটা পাওয়া যায়, অ্যাটসেট্রা অন্যান্য ফোনও পাওয়া যেতে পারে। সো এই আইসিটার মডেল হচ্ছে 7765-6-11। আপনারা অবশ্যই মার্কেট থেকে 7765-6-11 এই মডেলটি লিখে তারপর আপনারা আইসিটা কালেকশন করবেন। এবং এটা হচ্ছে একটা নেটওয়ার্ক পিএ বা নেটওয়ার্ক পিএফও আইসি। নেটওয়ার্ক পিএ বলতে কি বোঝায়? নেটওয়ার্ক বাড়ানোর জন্য যে এই পাওয়ার অ্যাম্প্লিফায়ার ব্যবহার করা হয় সেটাই হচ্ছে নেটওয়ার্ক পিএ। ওকে, তো আপনারা অবশ্যই লিখে রাখেন 7765-6-11। এটা হচ্ছে আইসির মডেল এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা আইসি। বিশেষ করে স্যামসাং এ সিরিজ এবং এম সিরিজের যে ফোনগুলো সেগুলোর মধ্যে যখন অটো রিডিং শর্ট পাওয়া যায় তখন এই আইসিটা শর্ট হয়ে থাকে। এটা উঠাইলে অটো রিডিং শর্টটা চলে যায়, তখন এই আইসিটা চেঞ্জ করলে আপনি সমাধান করতে পারলেন। তারপর হচ্ছে স্যামসাং ফোনের আরেকটা পিএফও। এটা হচ্ছে বিশেষ করে স্যামসাং A10, J4+, J6+, S10+, এই ধরনের ফোনের মধ্যে এই পিএফওটা দেয়া হয়। তো আমরা জানি স্যামসাং A10 কিন্তু খুব জনপ্রিয় একটা ফোন, এই ফোনের মধ্যে এই পিএফওটা দেয়া হয়। এবং স্যামসাং A10 ফোনগুলো কিন্তু যে 5% 10% শর্ট হয় তখন কিন্তু এই আইসি থেকে শর্টটা হয়ে থাকে। আবার দেখা গেল নেটওয়ার্কে ইমার্জেন্সি কল আসতেছে বা নো সার্ভিস আসতেছে, তখন কিন্তু আপনাকে এই আইসিটার দিকে আগে নজর দিতে হবে। সব কিছু স্টেপ পূরণ করার পর আইসি চেঞ্জ করার যে স্টেপটা আসবে তখন আপনার এই আইসিটা চেঞ্জ করতে হবে। তো এখানে লেখা দেখতে পাচ্ছেন 114640, এটা হচ্ছে আইসির মডেল। এই আইসিটা আপনি মার্কেট থেকে অবশ্যই কালেকশন করবেন যদি আপনি আইসির কাজ করতে চান। তারপর নেক্সট স্টেপ হচ্ছে SDR 660। SDR 660 হচ্ছে কোয়ালকম সিপিইউ যুক্ত কিছু ফোন আছে, যেমন রেডমি নোট 7, নোট 7 প্রো, নোট 7s, তারপর হচ্ছে রেডমি নোট 8, নোট 8 প্রো, ওপ্পো R11, তারপর শাওমি 6X, মিক্স 2, ম্যাক্স 3, পোকো K20। এই ফোনগুলোর মধ্যে আপনারা অবশ্যই নেটওয়ার্ক আইসি হিসাবে এই আইসিটা পেয়ে যাবেন। তো আপনি সেই ফোনগুলোতে প্রথমে আইমি বেসবেন্ড চেক করবেন, নেটওয়ার্ক এন্টিনা চেক করবেন, ভোল্টেজ চেক করবেন। সব কিছু চেক করার পর যখন আপনি আইসিটা চেঞ্জ করার সিদ্ধান্ত নেবেন, সর্বপ্রথম আপনাকে এই SDR 660 ইনশাল্লাহ এই আইসিটা চেঞ্জ করলে আপনার সেই ফোনের সমাধান হয়ে যাবে। এটা হচ্ছে একটা নেটওয়ার্ক আরএফআইসি। এই আইসিটার কাজ হচ্ছে আরএফআইসি যেহেতু রেডিও ফ্রিকোয়েন্সি তৈরি করে। তো আমাদের এই হচ্ছে নেটওয়ার্ক আইসির কালেকশন। নেটওয়ার্ক আইসির আরও হিউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো আপনাদেরকে আমি শেয়ার করছি না, কারণ হচ্ছে জাস্ট প্রথম অবস্থায় আপনারা এই আইসিগুলো কালেকশন করে কাজ করতে থাকেন। ইনশাল্লাহ পরবর্তীতে যা যা প্রয়োজন হবে সেগুলো বিভিন্ন পুরান বোর্ড থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। তারপর আসা যাক লাইটিং আইসি নিয়ে। LUB, এটা হচ্ছে একটা লাইটিং আইসি। আপনি জাস্ট যদি কোনো ফোনের মধ্যে LUB লেখা দেখেন তাহলে বুঝবেন ওটা হচ্ছে লাইটিং আইসি। এবং এই লাইটিং আইসিটা যদি মার্কেট থেকে কিনতে চান তাহলে আপনাকে LUB বললে তারা আইসিটা দিতে পারবে। এবং নিচের যে কোড দেখতে পাচ্ছেন 845A, এগুলো মেলানোর দরকার নাই, এগুলো না মিলাইলেও সমস্যা নাই কোনো, জাস্ট উপরের LUB লেখাটা মিলাতে হবে। তো লাইটিং সমস্যা হলে মূলত আমরা ডায়াগ্রাম অনুযায়ী কাজ করি। বুস্ট কয়েল, ক্যাপাসিটর, রেজিস্টর, ডায়োড বা লাইন, এই সব কিছু চেক করার পর যদি কোনো সমাধান না পাই তখন আমাদের এই আইসিটা চেঞ্জ করতে হবে। এটা হচ্ছে একটা লাইটিং আইসি। তারপর 6 পিনালা লাইটিং আইসিটা কিন্তু খুব জনপ্রিয়। তো সাধারণত বিভিন্ন নষ্ট মাদারবোর্ড কিনলে আপনারা 6 পিনের আইসিটা পেয়ে যাবেন। তো শুধু মার্কেট থেকে আইসি কিনে বেশি টাকা খরচ করে লাভ নাই। 6 পিনালা আইসিটা আপনারা পুরাতন বোর্ড থেকে, বিভিন্ন ফোন থেকে, লাইটিং সেকশনে এই আইসিটা থাকবে। লাইটিং সেকশনটা আপনি কিভাবে চিনবেন? দেখবেন যে এই আইসির পাশে একটা বুস্ট কয়েল আছে এবং একটা ডায়োড আছে, তাহলে বুঝবেন যে এটাই হচ্ছে লাইটিং আইসি। আবার এইরকম কিন্তু চার্জিং আইসিও আছে। চার্জিং এসির জায়গায় যদি আপনি লাইটিং এসি লাগিয়ে দেন বা লাইটিং এসির জায়গায় চার্জিং এসি লাগিয়ে দেন তখন কিন্তু ঝামেলা হবে। তো অবশ্যই দেখে শুনে কাজ করবেন এবং আপনারা জাস্ট লিস্ট করে রাখেন এটা হচ্ছে 6 পিন লাইটিং এসি, লিখে রাখেন 6 পিন লাইটিং এসি। এবার আসা যাক পাওয়ার আইসি এবং চার্জিং আইসি নিয়ে। তো আমরা জানি বিভিন্ন ডেড ফোন, যে ফোনগুলো অন হয় না, চালু হয় না, চার্জিং জমে না, চার্জ হয় না, চার্জ শো করে না, চার্জ জমে না,
তো বিভিন্ন চার্জিং সমস্যা আছে, পাওয়ার ডেড সমস্যা আছে, যেই সমস্যার সমাধানের জন্য আপনাদের সামনে আমি কিছু আইসির কালেকশন নিয়ে আসছি। তো প্রথমে আমি মিডিয়াটেক সিপিইউর আইসিগুলো দিয়ে শুরু করি। এটা হচ্ছে মিডিয়াটেক একটি পাওয়ার আইসি, মিডিয়াটেক সিপিইউ যুক্ত ফোনের জন্য। তো অবশ্যই দেখবেন একটা জিনিস, যে আপনি যেই কোম্পানির ফোনটা ব্যবহার করছেন, সেই কোম্পানি যেই কোম্পানির সিপিইউটা ব্যবহার করেছে, সেই সিপিইউ কিন্তু তাদেরই আবার পাওয়ার আইসি লাগিয়ে দিয়েছে তারা। যদি সিপিইউ মিডিয়াটেক হয়, পাওয়ার আইসিও মিডিয়াটেক হবে। সহজ ভাষায়, আপনি একটা ফোন কিনলেন, আপনি যেই কোম্পানির ফোন কিনবেন সেই কোম্পানিরই কিন্তু চার্জার আপনার সাথে দিয়ে দিবে। সো এটাই। তো পাওয়ার আইসি কালেকশনে রাখার জন্য আপনার অবশ্যই মিডিয়াটেক এই আইসিটা কালেকশন রাখতে হবে। আপনারা জাস্ট কোড নাম্বারটা লিখে রাখেন, MT6357CRV। বাকি যা আছে এগুলো মেলানোর দরকার নেই, MT6357CRV এই আইসির মডেল নাম্বারটা লিখে রাখতে পারেন। সাধারণত পাওয়ার আইসি বিভিন্ন কারণে শর্ট হয়ে যায় বা ফোনটা ডেড হয়ে যায়, চালু হয় না, জিরো রিডিং আসে। তো এই ধরনের সমস্যা হলে পাওয়ার আইসিটা আমরা তখন কি করি, চেঞ্জ করে দিই। তারপর আরেকটা আইসি আছে MTK, মানে মিডিয়াটেক কোম্পানির MT6371P। এটা খুবই লেটেস্ট একটা আইসি। বর্তমানে আপডেট যে সকল ফোন আছে 4GB 6GB র্যামের, সেই ফোনগুলোর মধ্যে কিন্তু এই পাওয়ার আইসিটা ব্যবহার করা হয়। এটারও আপনারা লিখে রাখেন MT6371P। তো তারপর স্টেপ হচ্ছে MT6323GA। তারপর স্টেপ হচ্ছে 6350B, 6323GA যেটা আমি ইতিমধ্যে দেখাইলাম, এবং MT6350V। এই আইসিটা এবং ওই আইসিটা হচ্ছে সেম বাট মডেলটা ভিন্ন। তো আপনার কাছে যদি 6350V না থাকে, আপনি চাইলে এর আগে যে আইসিটা দেখিয়েছি 6323GA, সেই আইসিটাও কিন্তু পরিবর্তন করে দিতে পারবেন। তবে কিছু ক্ষেত্রে সমস্যা হতে পারে, বাট ফোনটা কিন্তু অন হবে। জাস্ট টেস্ট করার জন্য আপনি লাগাইতে পারেন। তো এই আইসিটাও আমাদের কাজে আসতে হবে। তো এই আইসিটা আমাদের কালেকশনে রাখতে হবে MT6350V। বিশেষ করে মিডিয়াটেক সিপিইউ যুক্ত ফোন 1GB 512 র্যামের বা 2GB ফোনের মধ্যে, 2GB র্যামওয়ালা ফোনের মধ্যে এই ধরনের পাওয়ার আইসি পাওয়া যায়। তারপরে আরেকটা পাওয়ার আইসি আছে মিডিয়াটেক সিপিইউ কোম্পানির MT6353V। সাধারণত স্যামসাং 532 এবং স্যামসাং 530 মডেলের ফোনের মধ্যে আমি আইসিটা পেয়েছিলাম, এবং স্যামসাং যে সিরিজের কিছু ফোনের মধ্যে আইসিটা পাওয়া যায় যেগুলো মিডিয়াটেক সিপিইউ যুক্ত। তাছাড়াও চাইনিজ বিভিন্ন ফোনের মধ্যে আইসিটা আপনারা পাবেন। তো এই আইসিটাও খুব গণহারে নষ্ট হয়, তাই আপনারা MT6350V এটা নামটা লিখে রাখেন। ওকে, তারপরের স্টেপ হচ্ছে কোয়ালকম সিপিইউর জন্য যে আইসিগুলো প্রয়োজন সেগুলো আমরা কালেকশন করব। কোয়ালকম সিপিইউর কিছু কিছু পাওয়ার আইসি আছে, যার মধ্যে সবচাইতে জনপ্রিয় হচ্ছে PM660। এই আইসিটা ভিভো, ওপ্পো, শাওমি, রিয়েলমি, হাওয়াই ফোন, বিভিন্ন ফোনের মধ্যে যত ব্র্যান্ডের ফোন আছে সব ফোনের মধ্যে এই আইসিটা মোটামুটি ব্যবহার করা হয়েছে। আইসিটার মডেল হচ্ছে PM660, এবং এটার একটা ভার্সন আছে, লক্ষ্য করুন PM660 লেখা আছে, নিচে ভার্সন হচ্ছে 000, 000 হচ্ছে এটার ভার্সন। এবং এই PM660 আরেকটা আইসি থাকতে পারে, সেটা হচ্ছে PM660L থাকতে পারে, যেটারও নিচে ভার্সন আছে 004। তো আপনারা যখন এই আইসিগুলো চেঞ্জ করবেন বা আইসিগুলো মার্কেট থেকে কিনতে যাবেন, অবশ্যই যদি লেখা দেখেন PM660, তাহলে নিচের ভার্সনটাও আপনাকে মিলাইতে হবে, যে নিচের ভার্সনটা কত, 000 নাকি 004 নাকি 002, সেটা অবশ্যই মিলাতে হবে। তো এখানে আপনারা তিনটা আইসি লিস্ট লিখে রাখতে পারেন, PM660, PM660L, PM660A। এই তিনটা মডেলের আইসি আপনারা অবশ্যই কালেকশনে রাখবেন যদি আপনারা অ্যাডভান্স লেভেলের আইসি লেভেলের কাজগুলো করতে চান। তো এখানে দেখতে পাচ্ছেন PM6150 লেখা রয়েছে, এটা হচ্ছে পাওয়ার আইসি, এবং এটা যেই ফোনের মধ্যে থাকবে সেই ফোনের মধ্যে অবশ্যই PM6150L ভার্সনে যেটা, এটাও থাকবে। এটা হচ্ছে মিনি পাওয়ার আইসি, একটা হচ্ছে পাওয়ার আইসি, একটা হচ্ছে মিনি পাওয়ার আইসি, ঠিক আছে। তো আপনারা এই দুটো আইসিও কালেকশনে রাখবেন, বিশেষ করে এটা Redmi Note 7 ফোনের মধ্যে পাওয়া যায়। তো তারপর হচ্ছে PM8953। এই আইসিটাও খুব জনপ্রিয়, বিশেষ করে Xiaomi Redmi Note 4 এবং Note 6 Pro ফোনের মধ্যে এই আইসিটা পাওয়া যায়। তো এটা হচ্ছে একটা পাওয়ার আইসি, আপনারা অবশ্যই PM8953 এই নাম্বারটা মিলিয়ে লিস্ট করে রাখেন। তারপরে হচ্ছে স্যামসাং এর ফোনের ক্ষেত্রে আসি। বর্তমানে স্যামসাং A সিরিজ, M সিরিজ, S সিরিজের ফোনগুলো কিন্তু খুব ঝড় তুলতেছে মার্কেটে এবং নষ্ট হচ্ছে গণহারে। তো এই ফোনগুলোর জন্য স্যামসাং ফোনের কিছু চার্জিং আইসি আছে পুরো। তো স্যামসাং ফোনের এটা হচ্ছে একটা চার্জিং আইসি, যেটার মডেল নাম্বার হচ্ছে S2MU106X01। জাস্ট আপনারা উপর যেই মডেলটা লেখা রয়েছে এই নাম্বারটা মিলিয়ে মার্কেট থেকে চার্জিং আইসি কালেকশন করে রাখবেন।
নিচে যে ভার্সন আছে এগুলো দেখা লাগবে না, জাস্ট উপরের মডেলটা মিলিয়ে আপনি কাজ করবেন। তো এটা হচ্ছে একটা চার্জিং আইসি। চার্জিং আইসি শুধু চার্জিং এর কাজই নয়, এটা ডিসি টু ডিসি ভোল্টেজ কনভার্ট করে, তাছাড়াও বিভিন্ন ধরনের কাজ রয়েছে এই চার্জিং আইসি। তারপর হচ্ছে আরেকটা আইসি, এটার মডেল হচ্ছে স্যাম, এটার মডেল হচ্ছে S527S। এটা হচ্ছে স্যামসাং ফোনের একটা মিনি পাওয়ার আইসি, যেটা মূলত স্যামসাং A10 এবং A30s ফোনের মধ্যে পাওয়া যায়। আপনারা জাস্ট লিখে রাখেন S527S। তারপর আরেকটা কমন আইসি আছে, যে আইসিটার মডেল হচ্ছে MU, এখানে একটু লক্ষ্য করেন মাউসের কার্সরটা, MU005X01-2। এই মডেলটা মিলিয়ে আপনারা মার্কেট থেকে আইসি আনবেন। এই আইসিটাও কিন্তু খুব জনপ্রিয় এবং খুব ইম্পর্টেন্ট একটা আইসি, MU005X01-2। এটা হচ্ছে একটা চার্জিং আইসি, চার্জিং মেনটেন্স করে এবং আরো বিভিন্ন কাজ করে, ডিসি টু ডিসি ভোল্টেজ কনভার্ট করে। সো এই আইসিটা হচ্ছে স্যামসাং A718, J116, J7 প্রাইম, J7 নেক্সট, 532, G530, স্যামসাং এর এই মডেলগুলো বা এছাড়াও আরো বিভিন্ন মডেলের মধ্যে এই আইসিটা সাপোর্টেড আছে। তো যখন দেখবেন যে একটা ফোনের চার্জিং সমস্যা হয়েছে বা অন্যান্য সমস্যা হয়েছে, তখন আপনার এই আইসিটা চেঞ্জ করে দিবেন। তারপর আছি এসপিডি সিপিইউতে। স্পিড টাইম সিপিইউ যুক্ত ফোনের জন্য SC2721G এই মডেলটা মিলিয়ে আপনারা আইসি চেঞ্জ করবেন এবং এই মডেলটা আপনারা লিখে রাখতে পারেন। তারপর হচ্ছে আরেকটা আইসি SC2723E, এটা হচ্ছে আরেকটা আইসি, এই মডেলটা মিলিয়েও আপনারা মার্কেট থেকে আইসি সংগ্রহ করে রাখতে পারেন, জাস্ট SC2723E। ওকে বন্ধুরা, তারপরে অবশেষে এখানে আরেকটা আইসি আছে, সেটা হচ্ছে TX। এই আইসিটার নাম হচ্ছে জাস্ট TX। সাধারণত এটা হচ্ছে একটা চার্জিং আইসি। এই আইসিটা মূলত Xiaomi 10, Redmi Note 8A, OnePlus 7 Pro এটসেট্রা বিভিন্ন ফোনের মধ্যে আইসিটা দেয়া থাকে। তো এই আইসিটাও আপনারা কালেকশনে রাখবেন অবশ্যই। বন্ধুরা, আপনি যদি iOS ফোনের কাজ করে থাকেন, অ্যাপেল ব্র্যান্ডের আইফোনের কাজ করে থাকেন, তাহলে আপনাকে এই আইসিগুলো কালেকশনে রাখতে হবে। যেমন এখানে এই আইসিগুলো মূলত নাম ডাকা হয় হচ্ছে U2 আইসি, ঠিক আছে? আইফোন 5 থেকে শুরু করে আইফোন 6, 6s, 6sP, 7, 7P, 8, 8P, তারপর আইফোন X। তো এই ফোনগুলোর মধ্যে যখন চার্জিং প্রবলেম দেখা দেয় অথবা ফোনটি ডেড হয়ে গেছে, 15, 20, 25 পর্যন্ত রিডিং এ 60কা থাকে, তখন কিন্তু আমরা এই আইসিটা চেঞ্জ করলে ফোনটা সমাধান হয়ে যায়। তো এই আইসিকে আমরা ভালোবেসে U2 আইসি বলে ডাকি এবং এটার নামও হচ্ছে U2 চার্জিং আইসি। U2 চার্জিং আইসির এক এক ফোনের মধ্যে এক এক ধরনের মডেল হয়। যেমন আইফোন 5Gর মধ্যে 160-8A1 এটা হচ্ছে আইসির মডেল, এবং আইফোন 5s এর মধ্যে যে মডেলটা আছে সেটাও দেখতে পাচ্ছেন। 6Gর মধ্যে কি মডেল সেটাও এখানে লেখা আছে, 6s এর মধ্যে কি মডেল এবং 6sP এর মধ্যে কি মডেলের সেটাও কিন্তু এখানে লেখা আছে। তারপর 7, 8 সবকিছুই কিন্তু এখানে যে কোডগুলো লেখা আছে, জাস্ট এই কোডগুলো অনুযায়ী আপনারা আইসিগুলো কালেকশন করে রাখেন এবং যখন যেই ফোনটা প্রবলেম হবে সেটা ইনশাল্লাহ আপনি খুব সহজে ইনস্ট্যান্টলি কাস্টমারকে কাজ করে খুশি করতে পারবেন। তো যারা ডেডবুট রিপেয়ারিং এর কাজ করেন এবং যারা করেন না, সবারই দেখা উচিত EMMC কালেকশন রাখানোর জন্য। যারা ডেডবুট রিপেয়ারের কাজ করেন, যাদের কাছে ইউফাই বক্স বা জেটেক প্লাস আছে, তাদের জন্য এটা প্রয়োজন যে Emmc S90Q64A8 GTMC। এই আইসিটা কিন্তু মূলত V75 ফোনের মধ্যে থাকে, তারপরে লাভা 810, 820, লাভা আইরিস 50 বিভিন্ন ফোনের মধ্যে আইসিটা থাকে। এবং যারা আমরা EMMC রিপেয়ার করি, আমরা জানি যে এসপিডি যে কোনো ফোন, 1GB র্যাম আলা যে কোনো ফোন বা 512 র্যাম আলা যে কোনো ফোন, সেই ফোনের মধ্যে যদি আমরা Emmc এই মডেলটা খাওয়াই দেই, তখন কিন্তু সেই ফোনটা কিন্তু অন হয়ে যাবে। ওকে, তো এটা দিয়ে আমরা ডেডবুট রিপেয়ার করতে পারি খুব সহজ। যারা কাজ করেন প্রফেশনালি তারা অবশ্যই বুঝবেন। তো আর যদি যারা কাজ করেন তারা অবশ্যই এখানে এই মডেলটা লিখে রাখেন, S90Q64A8 GTMC। ওকে, এই আইসিটা আপনাদের কালেকশনে রাখতে হবে যদি আপনি ডেডবুট রিপেয়ারের কাজ করেন। তারপর আরেকটা আইসি আছে, এটা হচ্ছে SEC 704B614। এটা হচ্ছে 332GB একটা আইসি। এই আইসিটা দিয়ে আমরা যে কোনো ফোনের, দেখা গেল বিশেষ করে স্পিডট্রাম এবং কোয়ালকম সিপিইউ যুক্ত ফোনগুলো কাজ করতে পারবো, EMMC চেঞ্জ করতে পারবো। তাছাড়াও মিডিয়াটেক ফোনের মধ্যে CID রাইট করে আমরা কাজ করতে পারবো। তারপর আমাদের আরেকটা আইসি কালেকশনে রাখতে হবে B214, এটা হচ্ছে মডেল, বা আপনারা স্ক্রিনশট রাখতে পারেন। তো এটা হচ্ছে মূলত 1GB এবং 8GB র্যাম রোমের একটা আইসি। এই আইসিটা খুব পপুলার, এটা আপনারা রাখতে পারেন যদি ডেডবুট রিপেয়ারের কাজ করেন। তারপর আরেকটা আইসি রাখতে পারেন, এটা হচ্ছে KMDX 618M-B425 মডেলের। এই আইসিটার যে পিন আউট এবং এটা র্যাম রোম হচ্ছে 4
64 বা 332ও হয় অনেক সময়। তো এই আইসি গুলো আপনার কাজে লাগবে এবং এই আইসি গুলো আপনার কালেকশনে রাখতে হবে। এই আইসি দিয়ে দেখা গেল যে কোনো ফোনে আপনি প্রোগ্রামিং করতে পারবেন যদি আপনি সঠিক কাজ জানেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আইসির কালেকশনের ভিডিও। আমি যে আইসি গুলো দেখাইলাম এগুলো প্রত্যেকটা আইসি গুরুত্বপূর্ণ এবং সবচাইতে কমন আইসি। তাছাড়াও আরো বিভিন্ন হিউজ পরিমাণ আমাদের আইসি প্রয়োজন হয় আইসির কাজ করার জন্য। তো আমি সহজ ভাষায় একটা সহজ টিপস দিব, সেটা হচ্ছে আপনারা পুরাতন ফোনগুলো কালেকশন করা শুরু করেন। দেখা গেল আপনি 100 টাকা দিয়ে একটা ফোন কিনলেন, সেই ফোনের মধ্যে কিন্তু আপনি 2000 টাকার আইসি পেয়ে গেলেন। তো মার্কেট থেকে আইসি এনে সবসময় কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন না, কারণ মার্কেটের আইসির উপর কোনো ভরসা নাই। একটা ফোনের অরিজিনাল আইসি হচ্ছে সবচাইতে বেস্ট, এবং পুরাতন নষ্ট বোর্ডের থেকে আপনি অরিজিনাল আইসি গুলো কিন্তু কালেকশন করতে পারবেন, যতটুকু কালেকশন করার করবেন। এবং বাকি এখানে যে লিস্টগুলো দিছি এগুলো সাধারণত কালেকশন করতে কষ্ট হয়ে যাবে, কারণ খুব কমন আইসি। তো এগুলো লিস্ট করার পর আপনারা অবশ্যই আইসি গুলো কিনতে পারেন মার্কেট থেকে। কিন্তু বাকি যে আইসি গুলো প্রয়োজন, অন্যান্য যেগুলো প্রয়োজন, সেগুলো অবশ্যই আমরা পুরাতন ফোন থেকে কালেকশন করব, আর বেশি ইমার্জেন্সি হলে তখন মার্কেট থেকে অর্ডার দিয়ে আইসি গুলো আনাবো। তো বন্ধুরা, আপনি যদি পুরাতন ফোনগুলো সংগ্রহ করে সেখান থেকে আইসি কালেকশন করে কাজ করেন, তাহলে আপনার জন্য এটা সাশ্রয়ী হবে এবং আপনি কাজে খুব ভালো একটা সাকসেস আনতে পারবেন। তো এই ছিল আমাদের আইসির কালেকশন এবং কিছু গুরুত্বপূর্ণ সিক্রেট টিপস। ইনশাল্লাহ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।